ওই তুই কি বাচ্চা আছোস? কোন স্টাইলের ঘুম এটা? কোন দেশের মানুষে এমনি কইরা ঘুমায়? আপনারা একটু ওর অবস্থাটা দেখেন। ও একবারে প্রেম ট্রেম কইরা ছেকা মেকা খাইয়া পুরা চেগাইয়া বেটকাইয়া শুয়ে আছে। লেজটা যদি এখন এই ঢুইকা যায় তা তুই কি করবি? এটা কোনো স্টাইল হইলো? এমনি ঠ্যাং চেগাইয়া ঘুমাইতাছোস? এটা কোন স্টাইলের ঘুম? ওই ফ্রেড,